Dear students, welcome to my YouTube channel Physics with Sajal. আজকে আমরা ডুয়েল নেচার অফ রেডিয়েশন এন্ড ম্যাটারের একটি কোশ্চেন সলভ করব। তো কোশ্চেনটা বলছে a point source of light is used in an experiment of photoelectric effect. If the distance between the source and the photoelectric surface is doubled, which of the following may result? তার মানে বলছে একটা পয়েন্ট সোর্স অফ লাইট আছে যেটা আমাদের ফটো ইলেকট্রিক এফেক্ট এক্সপেরিমেন্টে ইউজ করা হচ্ছে। এবার ডিসটেন্স বিটুইন সোর্স অ্যান্ড দ্য ফটো ইলেকট্রিক সার্ফেস, তো আমাদের যে লাইটের সোর্স আছে অর্থাৎ লাইটের উৎসটা আর ফটো ইলেকট্রিক সার্ফেস মানে যে সার্ফেসের উপরে লাইট এসে পড়ছে এই দুটোর মধ্যে যে ডিসটেন্স সেটাকে ডাবল করা হচ্ছে। তাহলে এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটা সঠিক হবে সেটা জানতে চেয়েছি। তো ফার্স্ট অপশন বলছে স্টপিং পোটেনশিয়াল উইল বি হাফ, মানে আমাদের নিবৃত্তি বিভব বা স্টপিং পোটেনশিয়াল অর্ধেক হয়ে যাবে। সেকেন্ড অপশন বলছে ফটো ইলেকট্রিক কারেন্ট উইল ডিক্রিজ, ফটো ইলেকট্রিক কারেন্ট এটা ডিক্রিজ হবে অর্থাৎ কমে যাবে। থার্ড বলছে ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ ফটো ইলেকট্রনস উইল ডিক্রিজ, মানে যে ফটো ইলেকট্রন নির্গত হবে তার সর্বোচ্চ যে গতিশক্তি সেটা কমে যাবে। অপশন বি বলছে স্টপিং পোটেনশিয়াল উইল ইনক্রিজ স্লাইটলি, মানে নিবৃত্তি বিভব অল্প পরিমাণে বৃদ্ধি পাবে। এখন আমরা জানি যে স্টপিং পোটেনশিয়াল এটা কখনোই আমাদের এই যে ডিস্টেন্সটা বলা আছে ডিস্টেন্স বিটুইন সোর্স অ্যান্ড দ্য ফটো ইলেকট্রিক সার্ফেস এর উপরে নির্ভর করেন। তো সেই কারণে এখান থেকে আমরা বলতে পারি যে অপশন এ আর অপশন বিটা কখনোই সম্ভব না। এবার আমাদের পড়ে থাকলো মাঝখানে বি আর সি অপশন। তো সি অপশনটাই বলছে ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ ফটো ইলেকট্রন উইল ডিক্রিজ, ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি হ্রাস পাবে। তো সেটাও কখনো সম্ভব না, কারণ ফটো ইলেকট্রনের যে কাইনেটিক এনার্জি সেটা ওর স্টপিং পোটেনশিয়ালের উপর নির্ভর করে ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি। তো এক্ষেত্রে আমাদের স্টপিং পোটেনশিয়ালের কোনো চেঞ্জ হচ্ছে না, যেমন ছিল তেমনই আছে। তারপরে আমাদের ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি অফ ফটো ইলেকট্রন সেটাও ডিক্রিজ হবে, এটা কখনোই সম্ভব না। সেই কারণে আমাদের অপশন সিটা ভুল। আর সেকেন্ড অপশনে আমাদের বলছে ফটো ইলেকট্রিক কারেন্ট উইল ডিক্রিজ, ফটো ইলেকট্রিক কারেন্ট ডিক্রিজ হবে অর্থাৎ কমে যাবে। তো এই যে ফটো ইলেকট্রিক কারেন্টটা আছে সেটা আমাদের যে সোর্স আর ফটো ইলেকট্রিক সার্ফেসের মধ্যে ডিস্টেন্সের উপর নির্ভর করছে। কিভাবে নির্ভর করছে? আমরা যখন সোর্সটাকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছি ওই সার্ফেস থেকে, তখন কি হচ্ছে লাইট যে লাইটটা পড়ছে, যে ইন্টেন্সিটি লাইট পড়ছে তার ইন্টেন্সিটিটা কমে যাচ্ছে। তো তার মানে এক্ষেত্রে ইন্টেন্সিটি অফ লাইট ডিক্রিজ করছে, কমে যাচ্ছে। তো এটা কমে গেলে আমাদের কি হবে? ফটো কারেন্ট এটাও ডিক্রিজ করবে। সেই কারণে আমাদের অপশন বিটা হবে কারেক্ট অ্যান্সার।